Subscribe to my channel and press the bell icon. নমস্কার বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমরা জানবো যে হঠাৎ করে শ্বাসকষ্ট বা হাঁপানির টান এলে তৎক্ষণাৎ আমরা কি করতে পারি। অনেক ক্ষেত্রে এমন দেখা যায় যে শ্বাসকষ্ট বা হাঁপানির টান এসেছে, কিন্তু তখন হাতের কাছে আমাদের অক্সিজেন ক্যান বা ইনহেলার কোনোটাই নেই। তো তখন উপায় কি, এক্ষেত্রে আমরা কি করতে পারি? তাই আজকে আমি আপনাদের একটা খুব সহজ প্রাণায়াম বা ব্রিদিং এক্সারসাইজ দেখাবো, যেটা আপনি তৎক্ষণাৎ করতে পারলে শ্বাসকষ্ট বা হাঁপানির টান থেকে ইনস্ট্যান্ট রিলিফ পেয়ে যাবেন। এই প্রাণায়ামটি করার জন্য প্রথমেই একটা খোলামেলা জায়গায় শান্তভাবে রিল্যাক্স হয়ে বসুন। তারপরে দুই হাতের বুড়ো আঙুল এবং তর্জনী জ্ঞান মুদ্রায় নিয়ে পায়ের উপরে রাখুন। তারপরে চোখ বন্ধ করে নাক দিয়ে বুক ভরে নিঃশ্বাস নিন এবং আস্তে আস্তে মুখ দিয়ে নিঃশ্বাস ত্যাগ করুন। আবার একইভাবে নাক দিয়ে নিঃশ্বাস নিন এবং মুখ দিয়ে নিঃশ্বাস ত্যাগ করুন। মনে রাখবেন, নিঃশ্বাস নেবেন যত সময় ধরে, নিঃশ্বাস ত্যাগ করবেন তার দ্বিগুণ সময়। অর্থাৎ ইনহেল করতে 5 সেকেন্ড লাগলে এক্সহেল করতে হবে 10 সেকেন্ড ধরে ধীরে ধীরে। সাধারণত শ্বাসকষ্ট বা হাঁপানির টান এলে আমরা অত্যন্ত দুশ্চিন্তা বা টেনশন করি। তাই এই সময় কোনো রকম টেনশন না নিয়ে ঠান্ডা মাথায় একটা খোলা জায়গায় গিয়ে শান্তভাবে বসুন এবং চোখ বন্ধ করে এই প্রাণায়ামটা করতে থাকুন। এটা খুব এফেক্টিভ একটা প্রাণায়াম এবং কিছুক্ষণের মধ্যেই আপনি ফল পাবেন। আরো নতুন নতুন যোগাসন, প্রাণায়াম এবং জিমের ভিডিও দেখতে নিচের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করুন। স্টে ফিট অ্যান্ড স্টে হেলদি।